আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকালে নাস্তা খোলা জালি পিঠা আর সাথে আছে গরুর মাংস। এছাড়াও কিন্তু এই পিঠাটা আপনি নারকেল চিনি কিংবা গুড় দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। আমি নারকেল দিয়েও খেয়েছি, এখন আবার গরুর মাংস দিয়ে খাবো। তো কার কিভাবে পছন্দ অবশ্যই জানাবেন, আর পিঠাটা দেখতে কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবেন। দেখুন পিঠাটা কিন্তু দারুণ হয়েছে, এই যে অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা, আর পিছনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ, যদি কারো রেসিপি লাগে বলবেন, আমি শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।